উপলক্ষে আমাদের স্যামসাং স্মার্ট প্লাজায় আপনারা আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে স্যামসাং স্মার্ট প্লাজা সোনারগাঁও জনপদ উত্তরা সেক্টর 7। এটা হচ্ছে লেকটাইল রোডের 83 নম্বর হাউস। তো সবাইকে এই উপলক্ষে স্যামসাং প্রোডাক্ট কেনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের স্যামসাং ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, টেলিভিশন, ওয়াশিং মেশিন, ওভেন সব কিছু পেয়ে যাবেন স্যামসাং স্মার্ট প্লাজা। সবাইকে আমন্ত্রণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ফ্রিজের ঈদের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। একটি ঈদকে পার করে অলরেডি আরেকটি ঈদের ক্ষণগণনা শুরু হয়ে গিয়েছে। হাতে আছে আর মাত্র কয়েক সপ্তাহ। এর মধ্যে ঈদের সকল প্রস্তুতি সম্পন্ন করতে হবে, তাই আমাদের ব্যস্ততাও অনেক বেশি। এই ব্যস্ততাকে সহজ করার জন্যই আমাদের আজকের এই ভিডিও। তাই ফ্রিজের ঈদের এই পর্বে আপনাকে স্বাগত। আপনার হয়ে ফ্রিজ দেখার দায়িত্ব আমরা নিচ্ছি, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ফ্রিজ কেনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের মিড রেঞ্জের মধ্যে সবথেকে প্রিমিয়াম যে ফ্রিজটা। এটা হচ্ছে 415 লিটার, এটা মডেল হচ্ছে RT42। তো এই মডেলটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাসের তৈরি, মানে বাইরের সাইডের টেম্পার গ্লাস এবং ব্ল্যাক কালার হচ্ছে। এটা লুকটা অনেক প্রিমিয়াম এবং আপনি দেখতেই পাচ্ছেন এটা অনেক গ্লসি ফিনিশিং। ভিতর সাইডটা যদি দেখেন, এটাও কিন্তু দুইটা মোডেই কনভার্ট করা যাবে, মানে যে আমাদের কনভার্টেবল যে মোডটা আছে 5টা মোডে কনভার্ট করা যাবে। এবং এটাও মিড রেঞ্জের মধ্যে যারা একটু প্রিমিয়াম ফ্রিজটা তারা এটা দেখতে পারেন। এর প্রাইস ছিল আগে অনেক বেশি, 1,14,900 টাকা। এটাতে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 94,900 টাকা পাবেন। ওকে, তাহলে এটাতে তো একটা ম্যাসিভ ডিসকাউন্ট চলছে আপনাদের। আমাদের থেকে বেশি ডিসকাউন্ট এটা মিড রেঞ্জের মধ্যে, এবং এটা 9 মাসের 0% ইন্টারেস্ট ইএমআই করতে পারবেন যে কোনো ব্যাংকে। ওকে, আমাকে যদি এর থেকে বড় প্রিমিয়াম মিড রেঞ্জের কয়েকটা ফ্রিজ দেখাতেন। মিড রেঞ্জের মধ্যে সবথেকে যে বড় সাইজের যে ফ্রিজগুলো আছে এটা হচ্ছে RT47। এটাও নন ফ্রস্ট। এটাতে আমাদের 4টা কালার আছে। 47 এর মধ্যে সিলভার কালার, কালো কালার, ব্রাউন এবং ব্ল্যাক। এটাও 4টা কালার अवेलेबल পেয়ে যাবেন আমাদের সবগুলো শোরুমে। তো আমাদের এখানে এই ফ্রিজের যে ফিচারগুলো আছে নরমালি যেগুলো দেখা ওটার মধ্যেই সাইজ একটু বড় হবে, 465 লিটার। আপনাদের সবচেয়ে যেই কয়েকটা মডেল দেখালেন এর মধ্যে সবচেয়ে বেশি সেল হয় কোন মডেল? আমাদের সবথেকে বেশি সেলেবল প্রোডাক্ট হচ্ছে আসলে এটা, কারণ আমাদের এখন স্যামসাং থেকে ওয়ারেন্টি অনেক বাড়ানো হয়েছে। 20 বছর ওয়ারেন্টি করা হয়েছে, আগে ছিল 10 বছর, এখন ওয়ারেন্টি হচ্ছে 20 বছর। তো সবাই যেহেতু আরেকবার যদি বলতেন, দ্যাট মিন্স কি বলছেন আপনি? স্যামসাং এর এখন ওয়ারেন্টি ছিল 10 বছর, নতুন যে ফ্রিজগুলো আছে এগুলো ওয়ারেন্টি 20 বছর। তো একটা কাস্টমার যখন একটা ফ্রিজ এখানে তো 10 বছরই দেখা যাচ্ছে। এটা আসলে আমাদের আগে ডিসপ্লে করে স্টিকারটা চেঞ্জ না, নতুন যেগুলো আসবে এইটা নতুন ডিসপ্লে হয়েছে। মানে কেউ যদি এই ফ্রিজটা এখন নিতে চায় সে কি, আচ্ছা সাপোজ এইটাই যদি কেউ নেয় সে কি 10 বছর পাবে না 20 বছর পাবে? আসলে স্টিকার মনে ওকে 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 তাহলে স্যামসাং এর দর্শক আপনারা একটা নতুন ইনফরমেশন নিতে পারেন, যেটা আমি শুনে খুবই অবাক হলাম। সেটা হলো যে স্যামসাং এর ফ্রিজে এখন আমরা 20 বছর ওয়ারেন্টি দিচ্ছি। অর্থাৎ এখন যদি ফ্রিজের গায়েও কোথাও 10 বছর লেখা থাকে এখন থেকে পারচেজ করলে, কেউ যদি এই মাস থেকে যেগুলো আমাদের আছে সবগুলোই আপনি 20 বছর ওয়ারেন্টি পাবেন। কারো বাসায় যদি এই ফ্রিজ থেকে থাকে, সে 1 বছর আগে কিনেছে, ওইখানে 10 বছর স্টিকার আছে, উনি কি 20 বছর পাবে কিনা? এটা হচ্ছে আমাদের এই মাস থেকে যারা পারচেজ করবে এখন থেকে তারা পাবে। আগে যারা পারচেজ করেছিল ওই সময় অফারটা ছিল না। তো এটা এখন থেকে শুরু হয়েছে আমাদের, ইন ফিউচার পর্যন্ত এটা থাকবে। তো এটা 10 বছর ছিল, এখন 20 বছরের মধ্যে কম্প্রেসার রিপ্লেসমেন্ট। ওকে, দ্যাট মিন্স দর্শকদের একটা ইনফরমেশন দিতে পারি যে দর্শক আপনারা যারা ফ্রিজ কিনবেন চিন্তা করছিলেন, তারা যদি এখন স্যামসাং এর ফ্রিজ কেনেন, কোথাও যদি 10 বছর স্টিকারও থাকে, ওনারা আপনাকে 20 বছর ওয়ারেন্টি দিচ্ছে। স্টিকার ইস্যুজ না, এখানে ওয়ারেন্টি কার্ডে ওনারা সেটা উল্লেখ করে দেবেন। স্টিকার যেটা নতুন ওনার বাসায় যেটা ডেলিভারি যাবে, নতুন প্রোডাক্টগুলো ওগুলোতে 20 বছর স্টিকার থাকবে। ওকে, অর্থাৎ আপনি এটা 10 বছর দেখে কিনলেও আপনার বাসায় 20 বছর স্টিকার সহ যে নতুন মডেলগুলো একটু কিন্তু 20 বছর স্টিকার লাগানো আছে। ওকে, বাট ওই প্রোডাক্টগুলো যেমন পাশেটা সহজ ইনফরমেশন হলো যে 20 বছর দেখলে বুঝবেন যে এটা নতুন প্রোডাক্ট এবং নতুন স্টক থেকেই আপনাকে দিয়েছে।
এবং ওনারা নিশ্চিত করছে যে ওনারা বাসায় যে ফ্রিজগুলো দেবে এই ফ্রিজগুলো সবগুলোই 20 বছর ওয়ারেন্টি সংযুক্ত থাকবে। যদি কোনো কারণে সেটা নাও থেকে থাকে তাহলেও তারা কিন্তু ওয়ারেন্টি 20 বছরই দেবে এবং সেখানে ওয়ারেন্টি কার্ডে তারা নোট ডাউন করে দেবে। এটা 64,900 থেকে 7,000 ডিসকাউন্ট দিয়ে 57,900, এটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট, 7,000 টাকা ডিসকাউন্ট। 321 লিটার স্যামসাং এর মতো একটা ফ্রিজ যেখানে আমরা 57,900 টাকায় নিতে পারছি। আচ্ছা, এটার কতগুলো কালার হয়? এইটাও 4টা কালার, এটার মধ্যে 4টা করে কালার আছে এবং এটাও কিন্তু একইভাবে কনভার্ট করা যাবে এবং এটাতে হচ্ছে আপনার টুইং কুলিং যেটা ওই সুবিধাটাও আছে এবং আমাদের সবগুলো ফ্রিজে ডিজিটাল ইনভার্টার যেটা বিদ্যুৎ সাশ্রয় করবে ডেফিনেটলি অনেক বেশি। আচ্ছা, এরপরে যদি কেউ আরেকটু ছোট নিতে চায়, 275 লিটার, এটা হচ্ছে মনোকুলিং, এটাতে একটাই কুলিং সিস্টেম, এটা আপনি কনভার্ট করতে পারবেন না, বাট নো ফ্রস্ট। নরমালি ফ্রস্ট ফ্রিজগুলো জমে থেকে খাবার রাখা বের করা অনেক কষ্টকর, তো এগুলো সবগুলো নন ফ্রস্ট, যেটা আপনার ইজিলি খাবার রাখা এবং বের করা যায়। এটার প্রাইস কত যদি দর্শকদের জানাতে? 52,900 টাকা। অন্য কালারগুলো আছে এগুলো 54,900 টাকা। কালারের জন্য প্রাইস একটু ভেরি করে, সিলভার কালারের প্রাইসটা সবগুলোই 1 থেকে 2,000 টাকা কম থাকে। ওকে, এটারও 4টা কালার। এটারও তাহলে আমরা একটা সিলভার কালার দেখতে পেলাম, এই একটা পার্পল বা এটাকে পিবেল ব্লু বলে অনেকে, এটার সাথে এই একটা ব্ল্যাক কালার আছে, এইটারই আরেকটা ভ্যারিয়েন্ট যেটা একেবারে নতুন একটা কালার, এটা হয়তো আমাদের ক্যামেরায় ওইভাবে খুব একটা বোঝা যাচ্ছে না, এইটা মানে অনেকটা ব্রাউন কালার। ফ্রিজের ক্ষেত্রে, ব্র্যান্ডের ফ্রিজের ক্ষেত্রে এটা একটা ইউনিক কালার, যেটা ব্রাউন কালার। এটা আসলে ফিজিক্যালি এখন কিছুটা বুঝতে পারছেন আপনি, দেখেন ব্রাউন, পরে ব্ল্যাক, দেন পিবেল ব্লু, দেন সিলভার, এখন কিন্তু কিছুটা ফিল করা যাচ্ছে এটা কালারটা, বাট ফিজিক্যালি দেখলে এটার কালারটা আরও ইউনিক এবং অনেক সুন্দর। এই কালারটা চাইলে আপনারা যদি কেউ সরাসরি এসে দেখতে চান, এসে দেখতে পারেন। কেউ যদি উত্তরের বাইরে থেকে অর্থাৎ অনলাইনে আপনাদের কাছে পণ্য অর্ডার করতে চায় তাহলে তারা কিভাবে করবে? যদি কেউ দূর থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারেন। আমরা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখার যে ব্যবস্থা ওটা করে দিব। পাশাপাশি হচ্ছে আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়, আমাদের স্যামসাংয়ের অফিসিয়াল যে পেজ আছে ওইটাতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু হচ্ছে আপনাকে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি আমাদের প্রযোজ্য হবে। যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, বা আমাদের যে কোনো প্রান্তে আপনি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, কাস্টমার ধরেন এটা পছন্দ করলো, সে পেমেন্ট করতে চায়, এখন পেমেন্ট সিস্টেমটা কিভাবে হবে? আপনি ফ্রি হোম অপশন আমাদের অনেকগুলো আছে, আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন, চেকের মাধ্যমে করতে পারবেন।